আজ 26 জুলাই আজকের উল্লেখযোগ্য বিষয় আজ কারগিল দিবস গীতিকার সুরকার রজনীকান্ত সেনের জন্ম রজনীকান্ত সেন জন্মগ্রহণ করেন 26 জুলাই 1865 খ্রিস্টাব্দে মৃত্যু 13 সেপ্টেম্বর 1910 খ্রিস্টাব্দে পাবনা জেলার ভাঙাবাড়িতে তার জন্ম 1883 খ্রিস্টাব্দে কুচবিহার জেনকিন স্কুল থেকে এন্ট্রান্স রাজশাহী কলেজ থেকে এফএ সিটি কলেজ থেকে বিএ এবং 1891 খ্রিস্টাব্দে বিএল পাশ করে রাজশাহী কোর্টে ওকালতি শুরু করেন রজনীকান্ত সেন কিছুদিন নাটোর ও নওগাঁর অস্থায়ী মুন্সেফ ছিলেন 15 বছর বয়সে কালী সঙ্গীত রচনার মাধ্যমে তার কবিত্ব শক্তির প্রকাশ ঘটে রাজশাহীতে অবস্থানকালে অক্ষয় কুমার মৈত্রীর সঙ্গে তার পরিচয় হয় অক্ষয় কুমারের ভবনে গানের আসরে তিনি স্বরচিত গান গাইতেন এবং এখানে কবি দ্বিজেন্দ্রলালের কণ্ঠে হাসির গান শুনে হাসির গান রচনা শুরু করেন অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে গান রচনা করতে পারতেন রজনীকান্ত সেন রাজশাহী থেকে প্রচারিত উৎসাহ মাসিক পত্রিকা তাঁর রচনা প্রকাশিত হতো তাঁর কবিতা ও গানের বিষয়বস্তু মুখ্যত দেশপ্রীতি ও ভক্তি হাস্যরস প্রধান গানের সংখ্যাও তার কম ছিল না তার রচিত বিখ্যাত দেশাত্মবোধক গান মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই আর তাঁর রচিত গ্রন্থগুলো ছিল বাণী অমৃত কল্যাণী অভয়া আনন্দময়ী সদ্ভাব কুসুম শেষ স্থান বিশ্রাম প্রভৃতি নাটকার জর্জ বার্নার্ড শয়ের জন্ম কবি মহিতলাল মজুমদারের মৃত্যু মহিতলাল মজুমদার জন্মগ্রহণ করেন 26 অক্টোবর 1888 খ্রিস্টাব্দে মৃত্যু 26 জুলাই 1952 খ্রিস্টাব্দে জন্ম হুগলি জেলার বলাগড় গ্রামে 1904 খ্রিস্টাব্দে এন্ট্রান্স এবং 1908 খ্রিস্টাব্দে বিএ পাশ করেন দীর্ঘদিন স্কুলে শিক্ষকতা করার পর 1928 থেকে 1944 খ্রিস্টাব্দ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক পদে নিযুক্ত ছিলেন কবি সাহিত্য সমালোচক ও প্রবন্ধকার রূপে তিনি বাংলা সাহিত্যে স্থায়ী আসন লাভ করেন ও রবীন্দ্রনাথের জীবদ্দশাতেই এই বিতর্কিত সাহিত্য প্রতিভার কাব্য আপন বৈশিষ্ট্যে প্রজ্জ্বল হয়ে উঠেছিল বঙ্গ সাহিত্য প্রসঙ্গে তিনি সৃজনধর্মী আলোচনা করে গিয়েছেন বঙ্কিমচন্দ্র প্রতিষ্ঠিত বঙ্গদর্শন পত্রিকা তৃতীয় পর্যায়ে প্রকাশ ও সম্পাদনা করেন শনিবারের চিঠির নিয়মিত লেখক ছিলেন তিনি তাঁর রচিত কাব্যগ্রন্থ বিশ্বরণী স্বপন পশারী দেবেন্দ্রমঙ্গল হৈমন্ত গোধুলি কাব্যমঞ্জুষা সরগরল তার বিবিধ প্রবন্ধের মধ্যে ছিল শ্রীকান্তের শরৎচন্দ্র বঙ্কিমবরণ সাহিত্য বিচার রবি প্রদক্ষিণ বাংলা নবযুগ কবি শ্রী মধুসূদন বাংলা কবিতার ছন্দ প্রভৃতি